আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু আর নিউ ব্লগ। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর খুব বেশি ভালো আছি এই জন্যই যে খুব বৃষ্টি হচ্ছে। আসলে আল্লাহর রহমত বৃষ্টি হলে মনটা কেন যেন এমনিতেই ভালো হয়ে যায়। হয়তো আল্লাহর রহমত পড়ে তখন আমাদের উপরে, কারণ আল্লাহ তো খুশি হয়ে আসলে দুনিয়াতে বৃষ্টি দেয়। তো খুবই ভালো লাগছে। সকালে ঘুম থেকে উঠেই মানে বৃষ্টির শব্দেই ঘুম ভাঙছে। তারপর উঠেই বারান্দায় চলে আসছি। আর দেখলাম যে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, মানে অনেক বৃষ্টি যেটাকে বলে। আর আমাদের বাড়ির সামনে এত গাছপালা, এজন্য আসলে এত ভালো লাগে। সবুজের মধ্যে বৃষ্টি, খুবই ভালো লাগছে। আর আজকে খুবই ছোট একটা ব্লগ শেয়ার করব। এই বৃষ্টির দিনে আমরা সকালে জেনারেলি কি খাই প্রায়, আর এটা আসলে আম্মু করে। আর আম্মুর হাতেরটাই বেশি ভালো লাগে, তো আজকে সেটাই দেখাবো। আর আমাদের বারান্দা তো দেখেন অনেক গাছ, মানে বাড়ির সামনেও গাছ, বারান্দাতেও গাছ। তো আজকে সকালের খাবার হচ্ছে খিচুড়ি, সাথে হচ্ছে মরিচ ভর্তা, কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে। আজকে মাঝে মাঝে শুকনো মরিচ দিয়েও করা হয়, রসুন দিয়ে, কিন্তু আজকে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে। আর এগুলো হচ্ছে বিড়াল, আমাদের বাসায় অনেকগুলো বিড়াল থাকে, আমরা পালি আর কি। তো ওরা আরামে ঘুমাচ্ছে বৃষ্টির কারণে। আর হচ্ছে ডিম ভাজার সাথে আবার আচারও আছে। খিচুড়ির সাথে কিন্তু আচারটা খুব বেশি যায়। আর বৃষ্টি হলে তো আরও বেশি ভালো লাগে এভাবে খেতে। আর বাইরের ওয়েদারটা দেখুন, এখন বৃষ্টি শেষ, গাছগুলো একদম সতেজ লাগতেছে। তো জেনারেলি আমরা সকালে নাস্তার পরপরই চা খাই, তো দুধ চা খাচ্ছি আজকে। মাঝে মাঝে র চা খাই, আজকে দুধ চা খাচ্ছি। র চাও খাই, দুধ চাও খাই। তো আমি একটু কড়া লিকার পছন্দ করি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আমার চা কিন্তু সবাই খুব পছন্দ করে। তো আজকের ব্লগটা খুবই ছোট, এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।